নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সকলকে আপনাদের পছন্দের অ্যালোপ্যাথিক মেডিসিন নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে এমন একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি যেটা কিনা খুবই কার্যকরী একটি মেডিসিন, যেটা বাড়িতে রাখা খুবই প্রয়োজনীয়। এখনকার যে পরিস্থিতি অর্থাৎ ওয়েদার চলছে, এরকম মেডিসিন বাড়িতে বাড়িতে থাকা উচিত। মেডিসিনটির নাম হলো অ্যাসকোরিল ডি প্লাস ফর ড্রাই কফ, অর্থাৎ এটি পুরোপুরি শুকনো কাশির জন্য ব্যবহৃত হয়। এটি সুগার ফ্রি বেসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্টি অ্যালার্জি ডেকোগনেট, ঠিক আছে। এটি খুবই কার্যকরী মেডিসিন শুকনো কাশির জন্য। আপনারা পিকচার লাগানোই আছে, দেখতে পাচ্ছেন। গলার কাছে একটি লাল গোল দাগ করা আছে, অর্থাৎ গলা ইরিটেশান হয়, শুকনো কাশি হয়। কফ তেমন একটা বেরোবে না, শুধু খালি গলার কাছে চুলকানির মতো খুসখুস খুসখুস করবে এবং কাশি হতে থাকবে। এই কাশিতে এই চমৎকার কাজ দেয় এই অ্যাসকোরিল ডি প্লাস। আপনারা মেডিসিনটি ওষুধ দোকান থেকে পেয়ে যাবেন, অর্থাৎ মেডিকেল শপ থেকে পেয়ে যাবেন, অ্যালোপ্যাথিক মেডিসিন শপ থেকে পেয়ে যাবেন। এটি গ্লেনমার্ক কোম্পানি তৈরি করে। এটির মেডিসিনটির দাম আছে, দেখতেই পাচ্ছেন, 118 টাকা। এবার আসা যাক ওষুধটির প্রিপারেশান কী আছে। ডেক্সোমেথোফান হাইড্রোক্লোরাইড, ঠিক আছে, ফিনাইলফেরিন হাইড্রোক্লোরাইড, ক্লোরমফেনামাইন ম্যালেট সিরাপ। এটি সিরাপ বেশি আছে, আপনারা দুবার করে খাবেন, দুপুরে রাত্রে আহারের পরে 10 ml করে। 10 ml দুপুরে খেলেন, 10 ml রাত্রে খেলেন আহারের পরে। সামান্য কিছু টাইম আপনারা জল খাবেন না খাওয়ার পরে। শুকনো কাশির সিরাপ খেলে জল না খাওয়াই সবচেয়ে বেস্ট। বন্ধুরা, আশা করি সবাই এই ওষুধটির কার্যকারিতা সম্বন্ধে খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সামনে বেল আইকনটি বাজিয়ে দিন। নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব, সমস্ত নতুন নতুন মেডিসিন নিয়ে, তো আপনারা ফার্স্টেই আপনাদের নোটিফিকেশান পেয়ে যাবেন এবং মেডিসিনটি উপকারিতা সম্বন্ধে এবং কার্যকারিতা সম্বন্ধে জানতে পারবেন। সো থ্যাংক ইউ বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে পরবর্তী নতুন মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হব। বাই বাই, টাটা।